পেঁয়াজ দিয়ে কলমি শাক ভাজা রান্না করতে দেখো কী কী লাগছে। কলমি শাক আমি এখানে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হলুদ, পাঁচফোড়ন, লবণ আর সর্ষের তেল। দেখো তেল দিয়ে আমি শুকনো লঙ্কা দুটো ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো পাঁচফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ আর রসুনটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শাক আর লঙ্কা। দিয়ে দিলাম শাক আর লঙ্কা, এবার এটাকে কষিয়ে নেবো। দিলাম লবণ আর হলুদ। দেখো তৈরি হয়ে গেল আমার পেঁয়াজ দিয়ে কলমি শাক ভাজা। দুপুরবেলা একটা ভালো আইটেম, ভাতের সাথে, গরম ভাতের সাথে পেঁয়াজ দিয়ে কলমি শাক ভাজা অসাধারণ খেতে হয়েছে। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করে এগিয়ে নিয়ে যাও।